बजेगी सबके ताले, बजेगी सबके ताले, बजेगी सबके। তো কেমন আছেন আপনারা? আজ আমি কথা বলবো এমন এক আসোদা মার্কা সেলিব্রিটিকে নিয়ে, যার পাছায় দীর্ঘ লোম থাকার কারণেও অত্যাধিক পরিমাণের কারেন্ট জন্ম নেয়, যার পাছায় অত্যাধিক চুলকানি থাকার কারণেও বিভিন্ন পোলাপানরে বলে আয় আমার পাছায় একটু চুলকিয়ে দিয়ে যা। তো বেশি আবল তাবল না বকে ভিডিও শুরু করা যাক। কাছে এসে ভালোবেসে তুমি আমার হও না, প্রথমেই বলবো এর ভিডিওটাকে দেখে যে আসলেই সত্যি সত্যি মেয়ে মনে করছে, সে নিজের বাসায় নিজে বাস ঢুকিয়েছে। হ্যাঁ, নিজের বাসায় নিজে বাস ঢুকিয়ে দিয়েছে। এবং একে দেখে যে বারবার ক্রাশ খেয়েছে, সে আসলেই একটা तेरा पल्लू सर का जाए रे बस तो फिर हो जाए, तेरा पल्लू सर। এই হলো সেই ছেলে যার মেয়েদের প্রতি আকর্ষণ থাকার কথা, কিন্তু তা না। সে ছেলেদের প্রতি আকর্ষিত হওয়ার কারণে সেলুন সার্জারি করে নিজেকে মেয়ে বলে দাবি করছে। হ্যাঁ, নিজেকে মেয়ে বলে দাবি করতেছে। আরে কি হবে সংসারী করে রে, একদিন মরে যাব রে। না ভাই, এটা তোর বলতে হবে না, কারণ তুই তো একটা ছেলে হয়েও মেয়ে সাজার অভিনয় করতেছ, মেয়ে সাজতে ভং ধরতেছ। তাহলে তোর বলতে হবে কি হবে, ছেলে হয়ে রে বিয়ে তো বইতে পারবি না রে, বাচ্চা তো দিতে পারবি না রে। হ্যাঁ, এটাই তোরে বলতে হবে। দেখো দেখো যন্ত্রটা দেখো। বাহ, কি সুন্দর তোমার প্রতিভা। তুমি ছেলেদেরকে বলতেছো হিরো, তু মেরা হিরো হয়। বাহ, অসাধারণ, ফ্যান্টাস্টিক। এরকম ছেলেই তো দরকার, যে ছেলে হয়ে ছেলেদের প্রতি আকর্ষিত হবে। বাহ। আওয়াজ এত উঁচা কেন বাতি যা, খবর কি? কি অসাধারণ বুদ্ধি ভাই, কিভাবে কফি খেতে খেতে নাচতে হয়, কিভাবে মগ হাতে নাচতে হয়, কিভাবে টিকটকে লাইকিতে ভিডিও বানাতে হয়, সব আমাদেরকে শিখাচ্ছে। বা ফ্যান্টাস্টিক। এরকম বুদ্ধিমান মানুষ তো পৃথিবী থেকে হ্রাস পাচ্ছে। শুধু মনে হয় এর কারণেই পৃথিবী আজ উজ্জীবিত হচ্ছে। ফ্রেন্ডস, আমি আজ থেকে ভিডিও বানাবো না, কেননা আমার ভিডিও ডাউনলোড করে আমার নামে আইডি খুলে আমার নামে মানে পোস্ট করছে ভিডিও। এটা কি হচ্ছে, এটা কি আসুনি? আমি কত কষ্ট করে মেহনত করে ভিডিও বানাচ্ছি, ওই ভিডিও পোস্ট করছে কেন? ডাউনলোড করে আমার নামে আইডি বানানো হচ্ছে কেন? তুমি ভিডিও বানাবে না তাতে আমার বাল ছেঁড়া গেল। তুমি কোন চ্যাডের বালা আব্দুল যে তোমার ভিডিও মানুষ কপি করে? মন দিলে তুই কষ্ট পাবি পাবি রে, বলে তুই নষ্ট হবি হবি রে। মন দিলে তুই কষ্ট পাবি পাবি রে, বলে তুই নষ্ট হবি হবি রে। আরে হাত ধরালে আগুন পাবি। মন দিলে যদি কষ্ট পায়, তাহলে যার ক্ষেত নষ্ট করতেছে সে কি কষ্ট পাবে না? শালার এসব বুদ্ধি পায় কই, আর এরা আসে কোত্থেকে? कौन है ये लोग, कहां से आते हैं? तो वोटर लिस्ट नहीं चलेगा, आधार कार्ड नहीं चलेगा, पैन कार्ड नहीं चलेगा, तो बीजेपी का माधुली चलेगा। অসাধারণ প্রতিভাবান এই ছেলেটি অনেক সময় অনেক কিছু সেজে আমাদের মাঝে উপস্থাপন করে। শালার পাশার মধ্যে দুই চারটা লাথি মারলে না সবকিছু আউলায় যাবে, একবারে সবকিছু আউলায় যাবে। मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
অসাধারণ প্রতিভা ভাই তোমার। তুমি এসব নেকামো সেকামো না করে লাইকিতে ভিডিও না বানিয়ে তুমি হিজড়া দলে যোগ দাও, যাতে করে 2টা টাকা রোজগার করতে পারো। কমর দলিয়ে নাচ দিলে না অনেকে অনেক টাকা দেবে, সেটা দিয়ে তুমি সুন্দরভাবে আরো নিজেকে আকর্ষণীয় করে তুলতে পারবা। শালা সারা জীবন দেখে এলাম মেয়েরা লেসবিয়ান হয় আর ছেলেরা হয় সমকামী, কিন্তু এ শালা মেয়েদেরও ভাব নেয় ছেলেদেরও ভাব নেয়, কিন্তু এ শালা আসলে কি সমকামীও না লেসবিও না, তাহলে এ আসলে কি? আরে কি হবে সংসারী করে রে, একদিন মরে যাব রে। শালা তুই যদি একদিন মরেই যাবি, এটা যদি তোর মাথায় থাকে, তাহলে তুই এই লাইকিতে ভিডিও বানিয়ে কেন আমাদের জ্বালাচ্ছিস? একটু নিজে নিজে সংশোধন কর, এসব বালসাল ভিডিও না বানিয়ে কিছু জ্ঞানের ভিডিও ছাড়, যাতে মানুষ কিছু বোঝে। কিন্তু তোর এখান থেকে তো কিছুই বুঝতে পারবে না, কিন্তু কিভাবে লেসবিয়ান হতে হয়, সমকামী হতে হয়, সেটা তোর কাছ থেকে শিখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।